কথায় বলে বাঘ বাঘ দিবেলুর জাতি পোষ না মানায় আধার রাতি। যদিও তারা মানায় পোষ, তবুও তারা মাছ ধরতে যায় ছয় ছয় ক্রোশ। তাই তুই যে এই যে জাতের কথা বলছিস, না বাবা না, আমি মা, আমি নিজেই যদি জাতের বিচার করি, আমি যদি জাত বিচার করে তাদের বাড়িতে তাদের ঘরে যেতে চাই, তারা কেউ আমাকে মানবে না বাবা, তারা কেউ আমাকে মানবে না। আমাকে তারা বলবে আমি নিচু জাত, ছোট জাত বলে। ওই মায়ের কাছে যাওয়ার মতো শক্তি নেই আমাদের, ওই মায়ের কাছে আমরা যেতে পারবো না। আমি নিচু জাত, ছোট জাত, মা আমাদের নিচু জাত বলে বলছে না। যারা শুনি না, আমাকে তুই জাতের বিচার করতে বলিস না বাবা। আমি মা, আমি কোনো জাতের বিচার করতে পারবো না। সবাই আমার সন্তান, সবাই আমার সন্তান। মাগো, আমার কাছে এসো না মা, একটিবার আমার কাছে এসো। মাগো, বল না বাবা। তুমি আমার বিশ্বাস করো তো জরাসুর? তাহলে তুমি যদি আমাকে ভালোবাসো, এই জরা, আমাকে যদি নিজ সন্তান বলে মনে করো, আমার প্রতি যদি তোমার বিশ্বাস থাকে, এই খোকা কি বলছিস তুই? আমার বুদ্ধিতে তুমি চলবে না মাগো, বলো না তুমি চলবে না? তোর কথা তুমি যাবে মা, তুমি যাবে। আমি কোথায় যাব তাহলে? তুমি কোথায় যাবে আমি বলবো মা? হ্যাঁ, তবে আমি মন দিয়ে শোনো মা। তোরই কোথায় যাব বল বাবা, বল। মাগো, তুমি যাবে, তুমি যাবে ওই মৎস্য নগরে। মৎস্য নগরী? হ্যাঁ মা, হ্যাঁ। কোথায়, কার বাসে? এই মৎস্য নগরে আছে মৎস্যাধিপতি পরিচর বসুর পুত্র রাজা বিরাট। মাগো, তুমি যাবে ওই বিরাটের রাজপ্রাসাদে। কি বলছিস বাবা? হ্যাঁ মা, সেই মৎস্য নগরের রাজা বিরাট। রাজা, রাজা আমাকে মা বলে ডাকবে? ডাকবে মা, ডাকবে। রাজা, রাজা তোর মা চরণে পুষ্পাঞ্জলি দেবে? দেবে মা, দেবে। ওরে খোকা, এর থেকে তো আনন্দের আর কিছু নেই বাবা। ওই রাজা যদি তোর মায়ের চরণে দেয় ভক্তির অঞ্জলি, ওই রাজা যদি তোর মাকে মা বলে ডাকে, আয় বাবা আয়, আয় তুই আমার কাছে আয়, আমার চলার পথ এগিয়ে দে খোকা, আমার চলার পথকে এগিয়ে দে। আজ চলে রে জরা, চলে না এই জরা, চলে রে জরা, চলে না, চলে রে জরা, চলে না, চলে রে জরা, চলে না। বিরাটে যাইব পূজা পাইব, মিঠাইব মন বাসনা, চলে রে জরা, চলে না, চলে রে জরা, চলে না, চলে রে জরা, চলে না, চলে
মা গো, ও মা। এ কি জরাসুর, যাবার সময় মা মা বলে পিছু বাঁধা? জানো মা, এই খোকা, আমি তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি। এখনো একটা কথা? হ্যাঁ মা। হ্যাঁ রে জরা, কি কি তুই বলতে চাইছিস? জানো মা, হ্যাঁ, বিরাট হলো রাজ্যের রাজা। আহ, তাই তুমি যখন তখন গেলে রাজার সঙ্গে যে তোমার সাক্ষাৎ হবে না মা? খোকা, হ্যাঁ তাও তো ঠিক, কিন্তু জরাসুর, কিন্তু তুমি কি বলতে পারবে আমি কোন সময় যাব? তাহলে শোনো মা, শোনো। হ্যাঁ বলো না আমার বাবা। কথা মন দিয়ে শোনো। হ্যাঁ বলো। তুমি কখন যাবে জানো মা? বলো না জরাসুর। ডাকে কাগ না ছাড়ে বাসা, জরা বলে এই তো উষা। ডাকে কাগ না ছাড়ে বাসা, জরা বলে এই তো উষা। উষা কালে যাও ও জননী মা। ডাকে কাগ না ছাড়ে বাসা, জরা বলে এই তো উষা। ডাকে কাগ না ছাড়ে বাসা, জরা বলে এই তো উষা। উষা কালে যাও ও জননী মা। উষা কালে যাও ও জননী মা। ডাকে কাগ না ছাড়ে বাসা। বেশ, তাই হবে বাবা, তাই হবে। আমি তোমার কথা মতো উষাকালে ধীরে ধীরে বিরাট প্রাসাদে গমন করব। এসো এসো বাবা, তোমার মায়ের চলার পথে তুমি হাসতে হাসতে এগিয়ে দাও। জরাসুর, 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 জরা, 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 এই দেখলাম তোর মুখের দিকে তাকিয়ে তুই হাসতে হাসতে আমাকে বিরাট প্রাসাদে যেতে বলছিস, কিন্তু একি তুই এমন করে কাঁদছিস কেন? হঠাৎ হঠাৎ কি হয়েছে তোর বাবা? জননী আমার, এই খোকা, তুমি জানতে চাও গো জননী, তুমি জানতে চাও তোমার জরাসুর কাঁদছে? না, কেন, কি হয়েছে তোর? তুই কেন এমন কেন এত দুঃখ করছে? কেন এত কষ্ট? কেন এত যন্ত্রণা? তুমি জানতে চাও জননী, তুমি জানতে চাও? কি হয়েছে আমি তো বুঝতে পারছি না বাবা। ও গো জননী, তুমি যে তোমার এই অধম জরাসুরকে ছেড়ে চিরদিনের জন্য চলে যাচ্ছ সেই বিরাট প্রাসাদে, কিন্তু একদিনের জন্য কি ভেবে দেখেছো গো জননী? শুধু একটিবার কি ভেবে দেখেছো? জরাসুর, তোমার এই অধম সন্তান জরাসুরের, তোমার এই অধম সন্তান জরাসুরের তুমি ছাড়া যে আর কেউ নেই। খোকা, কেন কেন তুই কি কষ্ট পেয়েছিস আমি তো বুঝতে পারছি না, কি হয়েছে তোর? ওগো জননী, খোকা, তুমি সেই বিরাট প্রাসাদে চলে যাচ্ছ আমাকে ছেড়ে, সেখানে গিয়ে হাজার হাজার সন্তানের পূজা পেয়ে খোকা, তোমার এই অধম জরাসুরের কথা তুমি ভুলে যাবে না তো? জরা, মাতা গো, কেন কাঁদাও বলো তো? না, আমি তোকে কাঁদাবো না। কেন? পূজার লাগি খোকা রে, যাচ্ছ মা গো, বিরাট ভবনে। আমি তো তোরই কথায় যাচ্ছি বাবা। তুমি ছাড়া কে আর আছে
আমার জীবনে কাঁদিস না বাবা, তুই এমন করে কাঁদিস না। মাগো ভুলে যেও না কোনো দিনও বাচ্চারা শোনে না। মাগো ভুলে যেও না কোনো দিনও জরা জরা রে কেন কাদা আমাকে না জরা শুনি না, কাঁদিস না রে ওরে মানি মামা বলে তোর ওই চোখের জলে আমার চলারি যাবে পিছল হয়ে। জরা ভুলবো না থাকি যত দূরে, জরা ভুলবো না থাকি যত দূরে। এত সাদা এত ভালোবাসা, এত সাদা এত ভালোবাসা, ভুলে যেও না কোনো দিনও মাগো। ভুলবো না থাকি যত দূরে, জরা ভুলবো না থাকি যত দূরে। পূজার লাগি যাচ্ছ মাগো বিরাট ভবনে, তুমি ছাড়া কে হারাচ্ছে আমার জীবনে মাগো। ভুলে যেও না কোনো দিনও মাগো, ভুলে যেও না কোনো দিনও। জরা তুই যদি এমন করে কাঁদিস আমি সেখানে গিয়ে কেমন করে থাকবো তুমি বাবা? ছাড়া কে আছে তো জানো না, কে আছে আনন্দ করে। জরা, এইটুকু আশা মাগো তবু চরণে, তবু সন্তান হই যেন পর জনমে। মোর গর্ভে জন্ম দেব খোকারে তোরে, সব চাওয়া পাওয়া হবে পেলে মোর কোলে। এইটুকু আশা মাগো হ্যাঁ বাবা, তবু চরণে, তবু সন্তান হই যেন পর জনমে। মোর গর্ভে জন্ম দেব খোকারে তোরে, সব চাওয়া পাওয়া হবে তোলে মোর কোলে। চোখের জলে মাগো জানাই গো বিদায়, সন্তান বুক ভেসে যায়। চোখের জলে মাগো জানাই গো বিদায়, বোবা কান্নায় মোর বুক ভেসে যায়। প্রসাদ নিয়ে এসো মাগো, প্রসাদ নিয়ে এসো মাগো, থাকবো পথ চেয়ে। ভুলবো না থাকি যত দূরে, জরা ভুলবো না থাকি যত দূরে। এত সাদা এত ভালোবাসা, এত সাদা
এত ভালোবাসা ভুলে যেও না কোনো দিন মাগো ভুলবো না থাকি কত দূরে জরা ভুলবো না থাকি যত দূরে ভুলে যেও না কোনো দিন জরা ভুলে যেও না কোনো দিন মাতা জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। ওগো শঙ্কর, আমি যে বড় চিন্তায় পড়ে গেছি শঙ্কর, আমি যে বড় চিন্তায় পড়ে গেছি। একদিকে হলো আমার রাজ্যের প্রজাদের চিন্তা, আর একদিকে হলো আমার শালা কিচক তার কঠিন আদেশ। দেব ছাড়া নাই হবে দেবী পূজা রাজ্যেতে আমার। ওগো শঙ্কর, তুমি আমার এখন উপায় বলে দাও শঙ্কর, আমি এখন কি করব শঙ্কর? ওগো শঙ্কর, আমি চিন্তা করতে করছি আমার যে নৈনিতা চলে গেছে শঙ্কর, তুমি আমাকে রক্ষা করো শঙ্কর, তুমি আমাকে ওগো শঙ্কর, আমি এখন কি করবো শঙ্কর, তুমি আমার বলে দাও। আমি যে আর দাঁড়াতে পারছি না শঙ্কর, আমি যে আর দাঁড়াতে পারছি না। না না, আমি যে কিছুক্ষণের জন্য আমার এই শয়নে কক্ষে গিয়ে আমার নিদ্রায় যেতে হবে। আমি যাব এখন আমার এই শয়নে কক্ষে। এই সেই উষাকাল, আমি তো ঠিক সময় মতো বিরাটের রাজপ্রাসাদে গমন করেছি, কিন্তু রাজা বিরাট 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 আজ জাগো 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 হে রাজ, মায়ে এসেছে তোমার ভব, জাগো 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 হে রাজ, মায়ে এসেছে তোমার ভব, মহের ঘুমার ঘুমায় না, দেখো না মিলে দুটি নয়, জাগো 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 হে রাজ, মায়ে এসেছে তোমার ভব, বিরাট জাগো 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 হে রাজ, মামা বলে ডাকলে মাকে, মা কি দূরে থাকতে পারে, মামা বলে ডাকলে মাকে, মা কি দূরে থাকতে পারে, যে দেখলে ওরে রাজন, যে দেখলে ওরে রাজন, ব্রহ্মময়ী মা এসেছে, জাগো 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 হে রাজ, মায়ে এসেছে তোমার ঘরে, জাগো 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 হে জাগো জাগো হে রাজ। বিরাট বিরাট কে ডাকে, কে ডাকে এই অর্ধ নিশীতে বামা কণ্ঠে বিরাট বিরাট বলে? লালা, কে ডাকে বিরাট বিরাট বলে? আমাকে দেখতেই হবে। কে কে? পার্বতী মা, তুই এসেছিস মা? তুই আমার শয়নী কক্ষে এসেছিস মা? তুই
তুই আমাকে ক্ষমা করবা। আমি এখন কি করবা, তুই আমাকে ক্ষমা কর। বিরাট, যার দিকে তাকিয়ে মা পার্বতী বলে আমাকে ডাকছো, আমি তোমার সেই পার্বতী মা নই বিরাট। পার্বতী মা নয়? তাহলে তুমি কে? আমার নাম হলো দেবী শীতলা। শীতলা, শীতলা, শীতলা। হ্যাঁ, আমি বহু দেবীর নাম শুনেছি, কিন্তু দেবী শীতলা নামে তো দেবী আমি নাম শুনি। আচ্ছা, বলতে পারো তুমি, তোমার নাম দেবী শীতলা? আবার কৃষক যখন ওই অসুরদের সাথে দিগ্বিজয়ী করতে গিয়েছিল, ওই অসুরদের সাথে যখন পরাজিত হয়েছিল, তখন সকল দেবদেবীর নাম স্মরণে করেছিল, তখন সকল দেবদেবীর নাম শুনেছি, কিন্তু সকলকে দেখেছি, কিন্তু তোমাকে তো দেখিনি। তুমি কিসের কারণে এখন আসিয়াছ আমার? সেদিন আমি ছিলাম নৈমিষ অরণ্যে বাবা। তা যেখানে এসেছো কেন? রাজা, আজকের আমি তোমার কাছে আমার একটা ছোট্ট আশা নিয়ে এসেছি বাবা। আশা? হ্যাঁ। বলো, কি আশা নিয়ে এসেছো? এই আমার পূজা দেরে ও রে বিরাট, পূজা দেরে ও রে বিরাট, আশা করে এসেছি রে, পূজা দেরে ও রে বিরাট, আমি আশা করে এসেছি রে, পূজা দেরে ও রে বিরাট। তুমি বড় আশা করে নিয়ে এসেছো আমার কাছে পূজার জন্য। হ্যাঁ বাবা বিরাট। কিন্তু তোমার পূজা না তো হবে না বিরাট। হ্যাঁ, আমি সর্বদা দিয়ে থাকি, আমি শিব শম্ভুর পূজা। আমার রাজ্যে কোনো দেবীর পূজা হয় না, আর এই বিরাট কোনো দেবীর পূজা করে। তাই বলছি তুমি এখান থেকে চলে যাও। বিরাট, কি বলছো বাবা? তুমি বলছো আমি শিব পূজা করে থাকি? আচ্ছা বেশ, তো তুমি শঙ্করকে সেবা দাও, পুষ্পাঞ্জলি দাও, তবে একটা কথা তুমি আমাকে বলিবে বাবা। বলো, কি কথা? যে দেবাজি দেবকে তুমি সদা সর্বদা স্মরণ করে থাকো, তারই চরণে অর্চনা করে থাকো, ওই স্বয়ং মহেশ্বর তোমাকে কি কোনোদিন বারণ করেছে? জোরে বিরাট, তুই আমাকে ছাড়া তোর এই প্রাসাদে, তোর এই রাজপুরীতে কোনোদিন কোনো দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিবি না? কাউকে তুই মা বলে ডাকবি না? কাউকে তুই ডাকতে পারবি